হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? টেকনিক্যাল নাইম ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম। বন্ধুরা, আপনারা সবাই চান যে আপনাদের ফোনে যখন কল আসে তখন অনেক সুন্দর সুন্দর, অনেক আকর্ষণীয়, অনেক হিট রিংটোনগুলো আপনাদের ফোনে বেজে উঠুক, কিন্তু আপনারা এই ধরনের যে হিট রিংটোনগুলো এগুলো কিন্তু আপনারা পান না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একসঙ্গে 60,000 প্লাস রিংটোন দেখিয়ে দিব যেইগুলো হিট রিংটোন। এই রিংটোনগুলো যদি আপনাদের ফোনে বেজে ওঠে তাহলে কিন্তু সবারই গা জ্বলে উঠবে, কারণ এই রিংটোনগুলো কিন্তু কেউ কোথাও পায় না। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কীভাবে একটা অ্যাপ্লিকেশনের মধ্যে 60,000 প্লাস রিংটোন পেয়ে যাবেন একদম ফ্রিতে, এবং আপনাদের ফোনে ইউজ করবেন রিংটোন হিসেবে। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আমাদের যেই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে, তো আমি ভিডিও শেষে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা শিখিয়ে দিব। তো চলুন শুরু করি। তো খেয়াল করবেন, অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনারা খেয়াল করলে দেখবেন যেখানে টপ যতগুলো রিংটোন আছে, এখানে আইফোনের রিংটোন, টপ রিংটোনগুলো। তো এখান থেকে এই সমস্ত টপ রিংটোনগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক লোকে কিন্তু এখান থেকে এই রিংটোনগুলো কিন্তু ডাউনলোড করেছে। তো এরপরে পপুলারে গেলে আপনারা অনেকগুলো রিংটোন দেখতে পারবেন যেগুলো পপুলার রিংটোন। তো খেয়াল করে দেখবেন এগুলো কিন্তু অনেক হিটেড রিংটোন। তো এখান থেকে লেটেস্ট রিংটোনের মধ্যে গেলে আপনারা নতুন যে রিংটোনগুলো এই অ্যাপ্লিকেশনের মধ্যে আপলোড দেওয়া হয়েছে সেই সমস্ত রিংটোনগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। এছাড়া আপনারা যদি ক্যাটাগরির মধ্যে যান তাহলে আপনারা কিন্তু এখান থেকে প্রত্যেকটা ক্যাটাগরির রিংটোন কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো খেয়াল করে দেখবেন এখান থেকে কিন্তু কোনো ক্যাটাগরি সিলেক্ট করা নেই, এরকম রিংটোনই আছে 10,542টি। এছাড়াও প্রত্যেকটা SMS টোন, স্যামসাং, নোকিয়া বা প্রত্যেকটা ফোন কোম্পানির কিন্তু রিংটোন যেগুলো আছে, হিটেড রিংটোন, ফানি রিংটোন, গ্যালাক্সি SMS, প্রত্যেকটা রিংটোন কিন্তু এখানে কিন্তু আছে। দেখতে পাচ্ছেন যে কুল রিংটোন কিন্তু 6,000 আছে, ইংলিশ রিংটোনই আছে 5,800। এরপরে এখানে বলিউডের যে রিংটোন এইটা আছে কিন্তু 7,100। এছাড়াও খেয়াল করবেন অ্যাপেলের যেই হিটেড রিংটোন এগুলো কিন্তু আমাদের ইউজ করতে গেলে কিন্তু আমাদেরকে কিন্তু পেমেন্ট করে কিন্তু ইউজ করতে হয়। সেই সমস্ত 1,247টি রিংটোন কিন্তু এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সব মিলাই কিন্তু এখানে কিন্তু 60,000 প্লাস রিংটোন আছে যেগুলো আপনারা ইউজ করতে পারবেন একদম ফ্রিতে। তো এই রিংটোনগুলো কীভাবে ইউজ করবেন? তো ইউজ করার জন্য সাপোজ আমি এখান থেকে একটা রিংটোন ইউজ করবো, সাপোজ আমি একটা ইসলামিক ক্যাটাগরি ইউজ করবো, সেহেতু আমি এখানে ইসলামিকের মধ্যে গেলাম। তো যার পরে খেয়াল করবেন এখানে কিন্তু অনেকগুলো ইসলামিক রিংটোন দেখতে পাচ্ছেন যেগুলো অনেক লোক কিন্তু ডাউনলোড করেছে এবং তারা তাদের ফোনে কিন্তু ইউজ করেছে। এই রিংটোনগুলো যদি আপনারা আপনাদের ফোনে ইউজ করেন তাহলে কিন্তু যে কারো কিন্তু গা জ্বলে উঠবে। তো সাপোজ আপনি এইখান থেকে এই রিংটোন ইউজ করবেন, তো আমি আমার ভিডিওতে কপিরাইট আসতে পারে যার কারণে ভিডিওটা অফ করে দিলাম, সরি মিউজিকটা। তো অফ করার পরে এখন কথা হলো যে এখান থেকে আপনারা মিউজিকটা কীভাবে ইউজ করবেন। তো মিউজিকটা ইউজ করার জন্য খেয়াল করবেন এখান থেকে সেট অ্যাজ রিংটোন, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে খেয়াল করবেন এখান থেকে আপনারা সেট অ্যাজ রিংটোন হিসেবে ইউজ করতে পারবেন, যেটা কল আসলে বেজে ওঠে। সেট অ্যাজ মেসেজ টোন বা সেট অ্যাজ অ্যালার্ম টোন, যে কোনো টোন হিসেবে আপনারা এখান থেকে ইউজ করতে পারেন এই রিংটোনগুলো এইভাবে একদম ফ্রিতে। তো এখান থেকে আপনারা চাইলে কিন্তু এখানে ডাউনলোড করেও কিন্তু আপনারা আপনাদের গ্যালারিতে রেখে দিতে পারেন। এখানে লাল যে ডাউনলোড বাটন, এখানে ক্লিক করলে কিন্তু এখানে অ্যালাউ করে দিতে হবে। তো অ্যালাউ করে দেওয়ার পরে যদি কোনো অ্যাড আসে আপনারা অ্যাডটা কেটে দিবেন। তো অ্যাডটা কেটে দেওয়ার পরে খেয়াল করবেন এখানে ডাউনলোড 100%, এই যে রিংটোনটা এটা কিন্তু আপনাদের ফোনে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এরপরে আপনারা চাইলে এখান থেকে কিন্তু রিংটোনটা একদম উপরের দিকে খেয়াল করবেন একটা শেয়ার বাটন দেখা যাচ্ছে। তো এখান থেকে শেয়ারে ক্লিক করে আপনারা কিন্তু চাইলে যে কাউকে কিন্তু এখান থেকে কিন্তু শেয়ার করে দিতে পারেন এই রিংটোনগুলো খুব সহজেই। তো এছাড়াও এখান থেকে আপনারা ভিউ রিলেটেড রিংটোনস যদি এখানে যান তাহলে খেয়াল করবেন যে এই সেম ক্যাটাগরির যে অনেকগুলো রিংটোন আছে সমস্ত রিংটোনগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন, যেখানে এই রিংটোনগুলোও কিন্তু আপনারা চয়েস করে কিন্তু আপনাদের ফোনে ইউজ করতে পারেন খুব সহজেই। তো বন্ধুরা, এখন দেখাই যে আপনারা অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে কীভাবে ইনস্টল করবেন। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য চলে যাবেন গুগল প্লে স্টোরে, এবং গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পরে আপনারা সার্চ দিবেন যে মোবাইল রিংটোন। তো মোবাইল রিংটোন লিখে সার্চ দেওয়ার পরে খেয়াল করবেন এখানে কিন্তু অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে আপনাদের সামনে। তো এখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন, আইকনটি দেখে রাখবেন। এই অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনারা 60,000 প্লাস রিংটোন পেয়ে যাবেন একদম ফ্রিতে, যার জন্য কোনো পেমেন্ট কিন্তু আপনাদের করা লাগবে না। তো বন্ধুরা, যারা টেকনিক্যাল নাইম ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।